এখানে খুব স্ট্রং কমিটি করা আছে, কাজে যার প্রয়োজন নাই সে যে ব্যাংক থেকে যে লোন নিয়ে আসবে ঠিক এরকম কোনো সুযোগ কিন্তু এখানে নাই। একমাত্র প্রকৃত যারা খামারি তারাই পাবে এটা। স্যার আপনার কাছে আমরা আশাবাদী। আমাদের সরকারের স্লোগান আছে যে একটি বাড়ি একটি খামার, আমি সাথে যোগ করব একটি বাড়ি একটি খামার একটি ইন্ডাস্ট্রি, একটা শিল্প প্রতিষ্ঠান। এরকম একটা ডেইরি খামার যার থাকবে, যার বাড়িতে 10টা 15টা গরু থাকবে, ইনশাল্লাহ সেটাকে আমরা প্রতিষ্ঠান হিসেবে রূপ বলতে পারবো, যেটা একটা শিল্প, এটা একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান। এখান থেকে আমিষের চাহিদা হচ্ছে, মাংস হচ্ছে, দুধ হচ্ছে, যা দিয়ে আমাদের জাতির মেধা তৈরি হচ্ছে। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী, আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি, সবজি ফলমূল আমিষ সৃষ্টি, মাটির বুকে লাঙল চালায় সবার পেটে অন্ন যোগায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার পুবাইল এলাকার খিলগাঁও গ্রামে। এই গ্রামের একজন প্রান্তিক খামারি নুরি আলম ভাই। নুরি আলম ভাই অনেক দিন ধরে খামার করেছেন, এবং সেই যে অনেক দিন ধরে খামার করেছেন আমরা সেই কথাগুলো শুনবো। এরপর তিনি জয় স্যারের কাছে ট্রেনিং নিয়েছেন। এই ট্রেনিং নেওয়ার পর তার কী উন্নতি হয়েছে সেই জিনিসগুলো শুনবো। নুরি আলম ভাই কেমন আছেন? ভালো আছে। আচ্ছা, আপনি তো অনেক দিন ধরে খামার করেছেন, কবে থেকে খামার শুরু করেছিলেন আমরা সেই গল্পটা শুনতে চাই। আর বহুত আগের তো শুরু করছি, কিন্তু 3 বছর ধরে পূর্ণদম চলছে এবং ভালোই চলছে বর্তমানে। এবং বর্তমানে আমার খামারে 20 কেজির নিচে কোনো গাভী নেই। আচ্ছা, এই আপনি ডক্টর জহিরুল ইসলাম স্যারের কাছে ট্রেনিং নিয়েছেন, আপনি ট্রেনিংয়ে যে কী কী শিখছেন বলেন তো? ট্রেনিং অনেক কিছু শিখছি, গরুর মোটা তাজা করার, পরিচর্যা কর্ম, অনেক কিছু জানতে পারছি আর কি। অনেক আর কি কি শিখছেন? গরুর দুধ দোয়ানো, পরে গরুর খাবার দেওয়ার, কী খাবার পরিমাণ খাবার দিতে হইব, গর্ভবতী বাচ্চার কী পরিমাণ খাবার দিতে হইব, বাচ্চার প্রস্রাবের পরে বাচ্চার কী পরিমাণ খাবার দিতে হইব, এই বিভিন্ন ধরনের আর কি জানতে পারছি। এর আগে যখন আপনি খামার করতেন তখন এগুলো জানতেন না? অত জানতাম না, অল্প অল্প জানতাম আর কি। স্যারের কাছ থেকে পুরো জানতে পারছি। মানে আপনি ধরেন এই ট্রেনিং করার পরে আপনার কি পরিবর্তন হয়েছিল একটু বলেন। অনেক পরিবর্তন হয়েছে। যেমন যেমন আগে যেই পরিমাণ দুধ দিত, গাভী এর থেকে বেশি দুধ দিতেছে। এরপরে মোটা তাজা হচ্ছে, গরুর সংখ্যাও বাড়ছে, আস্তে আস্তে বাড়াচ্ছি। হ্যাঁ। আচ্ছা, উনি কি আপনার সাথে, মানে ওনার সাথে আপনার পরিচয় কীভাবে? আমার একটা গরুর অসুবিধা ছিল, বাচ্চা হওয়ার 1 সপ্তাহ আগে গরুটা শুয়ে পড়ছিল। পরে স্যারের সাথে আলাপ করলাম, স্যারে আসলো বাড়িতে, চিকিৎসা করলো, আল্লাহ দিলে আমার গাভী ভালো হলো, বাচ্চা হয়েছে, সুন্দর গাভী, সুন্দর দুধ দিচ্ছে। আচ্ছা, এই ট্রেনিং করার পরে কি আপনার খামারে কি কোনো গরুর রোগ ব্যাধি হয়? না, বর্তমানে চলে না। একটা গরুর সামান্য অল্প হয়েছে আর কি, দৌড়ের মধ্যে একটু অসুবিধা হয়েছে, এটা চিকিৎসা করাইছি ডাক্তার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাবি, আপনি একটু আসেন। ভাবি, আপনি তো অনেক দিন ধরে ডেয়ারি খামার করেন, আপনি সারাদিন খামারে কী কী করেন? কেমন আয় উন্নতি হচ্ছে? হ্যাঁ, উন্নতি মোটামুটি ভালোই হচ্ছে। এখন তো মনে করেন আগে তো 2টা গাভী পালতাম, এখন বর্তমানে আমাদের আছে 6টা গাভী আছে দুধ দেয়, এখন ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। সারাদিন মানে আপনি গরুর জন্য কি করেন? আমি গরুর জন্য, হ্যাঁ, আমার 2বারই দহন করতে হয়, বাকি গাছটা উনি করে, আর যেমন আউট লোক রেখে গাছ টাছ কাটায় আর দোহাই 2বার আমি। আর দুধটা মাইপে দিতে হয়, যে গোয়ালে নেয় ওনারা মাইপে দিতে হয়, এইটুকু কাজ আমি করি গরুর জন্য। আর কোন সময় কোন গরুটার কোনো সমস্যা হইলো কি না এটা আমারই দেখতে হয়, আমার নিতে হয়। কোন ওষুধটা কোন সময় খাওয়ামো, কোন ওষুধটা খাওয়ালে কোন ভ্যাকসিনটা কোন সময় লাগবো, এটা আমারই নিতে হয় দায়িত্বটা বেশিরভাগ। মানে ভাই কি ট্রেনিং করে আসার পরে কি আপনাকে এই জিনিসগুলো শেখায়, নাকি সে মনে মনেই রাখে, আপনাকে কিছু শেখায় না? শিখাইছে হ্যাঁ। আপনি তো অনেক কিছুই বোঝেন, তাই না? যে কোন গরুর লক্ষণ দেখে তো বলতে পারেন যে কি হয়েছে। অনেকটা বলতে পারি যে কোন সমস্যা হইতেছে গরুর, এটা বলতে পারি। আপনি লেখাপড়া করছেন কি পর্যন্ত? আমি ক্লাস 10 পর্যন্ত পড়ালেখা করছি। ক্লাস 10 পর্যন্ত? 10 পর্যন্ত। ভাই নুরুল আলম ভাই ক্লাস 10 পর্যন্ত পড়া একজন মানুষ, তাকে আপনি নেক্সট একটা ভালো ট্রেনিং করা দেন, দেখেন 3-4 বছর পরে আপনার এই সম্পদটা বেড়ে 3 গুণ হয়ে গেছে। হ্যাঁ, কি ভাবি, আপনি কি বলেন? হ্যাঁ, আপনারা সবাই দোয়া করেন। হ্যাঁ, ইনশাআল্লাহ পারবো, আপনার দোয়া থাকলে। আচ্ছা, আপনি আরেকটু আমাকে বলেন যে স্যারের এখানে ট্রেনিং করে
তাই না? আপনারা তো ধরেন একটু ডেভেলপ হয়েছে। এই যে করোনাটা গেল আমাদের, এই সময় আপনাদের কেমন গেল? করোনাটা খুব কঠিনই গেছে। কি কি কষ্ট এই হয়েছে ধরেন বলেন তো? দুধ 30 টাকা কেজিও বিক্রি করতে পারছি না, আবার কোনো দিন বিক্রি করতে তো বাকি। এবং গরুর খাবার দাবার যে আনতে ধরেন রিক্সা ভ্যান গাড়ি আসতে যাচ্ছে না, রাস্তার মাঝে গাছ ফালাই রাখছে, বিভিন্ন ধরনের মানে অসুবিধার হয়ে আসছিলাম আর কি। আমরা সময় করোনায় খুব অসুবিধা গেছে, কঠিন অবস্থায় করছে। যে গরুর দেখেন না, গরুর ঠিকমতো খাবার দিতে পারি নাই, গরুর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। মানে আপনি একটু বলেন যে যে করোনার সময় ধরেন এই দুধ বিক্রি করা, তার গরু যে এগুলো একটু বলেন না, কি কি কষ্ট হয়েছে আপনাদের? কষ্ট হয়েছে বলতে মনে করেন যে গোয়ালে দুধটা নিত, গোয়ালে নেওয়া বন্ধ করে দিছে। তারপর মনে করেন বাজারে নিতে অনেক সময় আছে, বাজারও নিতেও পারছে, আবার অনেক সময় রাস্তাতে ফিরেও আসতে হয়েছে। দুধটা বিক্রি করতে পারি নাই, যে জায়গা 60 টাকা 50 টাকা বিক্রি করছি ওই সময় 30 টাকা 35 টাকা নেয় নাই। অনেক সময় দুধ আত্মীয় স্বজন দিয়েও দিতে হয়েছে, যে দুধটা বিক্রি করতে পারি না। আর খাবারের বেলায় দেখা গেছে যেমন আগে ছিল 1200 টাকা বস্তা বসি, এখন হয়ে গেছে 1500 টাকা বস্তা বসি। খাবারের দামটা দ্বিগুণ হয়ে গেছে গো। ওই যে ফিটটা খাওয়াই ওইটাও ডবল দাম নিচ্ছে আর কি। মনে করেন এই সময়টা আমাকে খুব অবস্থা খারাপ গেছে করোনার সময়, যেমন দুধটা বিক্রি করার জন্য। আসলে এই করোনা যে শুধু যে মানুষের ভিতরে আতঙ্ক তৈরি করেছে তা কিন্তু না। করোনা আমাদেরকে একদম পুরো করুণ করে দিয়ে গেছে, বিশেষ করে ডেইরি, পোলট্রি এবং মাছের এই খামারগুলোতে। খামাররা কিন্তু পুরো প্রায় নিঃস্ব হয়ে যাচ্ছে। আমরা আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমাদের ডাক্তার জহির স্যার আমাদের কাছে আছে। আমরা জহির স্যারের কাছে জানতে চাবো যে এই নূরে আলম ভাই এবং ভাবি এই খামারটাকে তিনি কীভাবে দেখেছিলেন এবং ট্রেনিং করানোর পরে তাদের কী উন্নতি হয়েছে। কারণ আসলে আমরা তো সবাই গরুর খামার করি, করার পরে কিন্তু যখন ট্রেনিংয়ে যাই তখন কি যে মিলে যায়, জানি বাবা আমি গরু পালই, আমার গরুর ঘাস খাওয়াতে হয়, গরুর গোসল করাতে হয়, গরুর দুধ দোয়াতে হয়, আর কি লাগে। কিন্তু আপনি যে কাজটা করছেন এটা যখন ট্রেনিংয়ে গিয়ে দেখবেন যে না এই কাজটা করছেন, এইগুলো ঠিক ঠিক আছে, এইগুলো অনেকটা ঘাটতি আছে, এই জিনিসটা যখন আপনি জেনে যাবেন না, তখন কিন্তু আপনার মনের ভিতরে একটা স্পিড বেড়ে যাবে, না আমি যা করতেছি ঠিক আছে এবং এইগুলো করলে আর একটু ভালো করব। তা আমরা এখন ডক্টর জহির স্যারের সাথে কথা বলবো। স্যার, আপনি তো নূরে আলম ভাইয়ের সাথে বাইক আপনি ট্রেনিং করিয়েছেন, ভাবি অনেক সুন্দর কথা বলেছেন এবং বিশেষ আমাদের এই করোনার সময় তাদের যে দুঃখের কথাগুলো বললেন আমার খুবই মানে আবেগ আপ্লুত, যে আসলে এটা তো করুণ অবস্থা। তা আমরা প্রথমে আর কি তাকে আপনি কিভাবে দেখেছিলেন, প্রশিক্ষণ দেওয়ার পরে কী হয়েছে সেটা একটু বলেন। ধন্যবাদ ডক্টর বাইজিদ মরল। আসলে আমার পাশে যে দুজন দাঁড়িয়ে আছে ওনারা আসলে খুব মহান মানুষ, আমি যা বলি আর কি। এই যে পরিশ্রম করে গরুর খামার করে প্রায় 15 বছর যাবত তারা গরুর খামার করে, কিন্তু আসলে খামার করে কখনো লাভের মুখ দেখা নেই। একদিন রাত্রিবেলায় 10টা 11টার দিকে 10:30টার দিকে ভাবি আমাকে ফোন দিল যে স্যার আপনার এখানে আপনার বাড়িতে অনেক পরিশ্রম করে গরু করে খামার করে লাভ করতে পারে না, তাই ওনারা যদি একটা ট্রেনিং করাই দেন তাহলে আমি হয়তো খামারটা ভালো করে চালাতে পারবো। এই বছর 3 আগের কথা আর কি। তারপরে আমি বললাম ঠিক আছে, তাহলে আমি তখন তার তথ্যগুলো নিলাম। তার আগেও আমি এই বাড়িতে আসছি, একদিন গরুর অসুখ হয়েছিল শুনছেন, তখন থেকে আমার নাম্বার তার কাছে ছিল। তো এই ভদ্রমহিলা অনেক মানে জ্ঞানী আর কি, যেটা বলবো। আমি বলেছি ঠিক আছে, আমি ওনাকে ট্রেনিং করাই। 2জন করতে চাইছিলাম, বলছে 2জন প্রয়োজনে, 1জন করলেই হবে। ওনাকে দিই, ভাইয়ের নুর আলম ভাইকে ট্রেনিং করাই দিই। তারপর বাড়িতে বসে আলাপ করে কীভাবে খামার করতে হবে, খামারের ঘর, খাদ্য, গরুর পরিচর্যা, ভ্যাকসিন, প্রাথমিক চিকিৎসা, রোগ নিয়ন্ত্রণ কীভাবে করতে হবে সব আমি বুঝাই দিচ্ছি। তারপরে গরু কোন ধরনের গরু পাললে লাভ হবে, কীভাবে লাভ হবে, গরুর সাইজ কেমন হলে ভালো হবে, কীভাবে ভালো গরু চিনবে, অনেক বিষয় আছে ট্রেনিংয়ের মধ্যে। তো আমি ডেকে ন্যাশনাল লাইফস্টক ট্রেনিং ইনস্টিটিউটে তাকে আমি ট্রেনিং করাই। ট্রেনিং করানোর পর আজ থেকে 3 বছর আগের কথা বলছেন, এখন তার খামারে প্রায় 100 লিটার দুধ হয়। 6টা গরু তার দুধের মধ্যে আছে এবং সব মিলিয়ে বাছুর সহ 15টা গরু আছে, আপনারা শুনছেন। আমার কাছে এটি ভালো লাগে যে এই যে তার যে পরিবর্তন ট্রেনিংয়ের আগে এবং ট্রেনিংয়ের পরে। আসলে মানুষ যদি না শিখে, না জেনে করলে তাহলে তার অনেক ক্ষতি হয়, আর যদি জেনে করে তাহলে সে অনেক ভালো করতে পারে। আজকে দেখেন যে এই যে সামনে আমাদের পিছনে যে দুরবস্থাটা গেল, বিশেষ করে খামার করে তার কোনো লোকসান হয় না, লাভ হয়েছে গত 3 বছরে। বাট এই করোনাকালীন সময়ে করোনা ভাইরাস যেটা আমাদের শুধু মানুষের উপর না, গরুর উপরও দুর্বিষহ ক্ষতি নিয়ে আসছে, অপূরণীয় ক্ষতি নিয়ে আসছে। যেমন আপনি দেখছেন এই গরুর খামারের গরুগুলোর স্বাস্থ্য ভালো না, কারণ তারা এই পর্যাপ্ত খাবার দিতে পারেনি, কারণ দুধের দাম কমে গিয়েছিল, দুধ বিক্রয় করতে পারেনি। দ্বিতীয়ত হচ্ছে যে গরুর জন্য যে খাদ্যের দাম সেটাও বেড়ে গেছে এবং অবাধে চলাচল করতে পারেনি, যেটা বললেন ভাবি, আপনাদেরকে শুনলাম আমি। আসলে এটি বাস্তবতা, শুধু এই নুরুল আলম নয়, সারা বাংলাদেশে এরকম
লক্ষ লক্ষ গরুর খামারে যারা রয়েছে তারা এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, মুরগির খামারেরও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই করোনা আমাদের সকল জনজীবনে একটা বিধ্বস্ত অবস্থা করে দিয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি তাদেরকে এই পুনরুত্থান করার জন্য। দেখেন যে বাছুরগুলো আছে, স্বাস্থ্যগুলো নষ্ট হয়ে গেছে, গাভীগুলোর স্বাস্থ্য নষ্ট হয়েছে। এই খামারে 20 লিটার দুধের নিচে কোনো গরু নাই। এবং আমি তাদেরকে সেটাই লেসন দেই যে গরুর খামার করতে হলে খুব ভালো কোয়ালিটির গরু পালতে হবে। অনেক গরু পালার দরকার নেই, 20টা গরু পালার দরকার নেই, 5টা ভালো গরু পাললেই হবে। তাতে অনেক বরকত হবে, অনেক লাভ হবে, এবং এটা ওনারা বুঝতে পারছে। আজকে তাদেরকে ট্রেনিং দেওয়ার পরে গত 3 বছরে শুনলেন যে কখনো অসুখ হয় না, একটা গরুর গলা একটু ফুলছিল, আর তাছাড়া তেমন কোনো রোগ হয় না। কিন্তু আগে প্রতি বছরই তার চিকিৎসা খরচ অনেক যেত, বছরে হয়তো 20-25 হাজার টাকা মারাও যেত গরু। কিন্তু এখন তার এই ধরনের কোনো সমস্যা হয় না, কারণ এই যে ট্রেনিং বা প্রশিক্ষণ বা জেনে করা আর না জেনে করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যেটা আমি দেখছি যে আমার ভালো লাগে যে এই যে নুরুল আলমের মতো এরকম শত শত মানুষ, হাজার হাজার মানুষ যারা ট্রেনিং করে শুরু করছে, তারা খুব ভালো করছে। এবং আমি এটাই বলবো যে অবশ্যই জেনে শুনে যা করে জেনে শুনে করে। এখন সামনের দিনে আমি বলেছি যে আপনারা এই সরকার 4% ইন্টারেস্টে লোন দিচ্ছে, আপনারা সরকার মোবাইল বাজারে সোনালী ব্যাংক আছে, ওখানে যে আবেদন করুন, দরকার আমি সহযোগিতা করব। এই লোনের সরকার মাননীয় প্রধানমন্ত্রী 5,000 কোটি টাকা আপনার প্রণোদনা দিয়েছে এই যে ক্যাটেল বা লাইভস্টক ইন্ডাস্ট্রি বা কৃষিতে। তো সে যারা পাবে এরা তো জেনে লোক একেবারে প্রকৃত খামারি, এবং তারা যেন এই সুযোগটা পায়। এছাড়াও আমরা লাইভস্টক প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্প আছে, প্রকল্প থেকে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতা করছি। আমাদের ন্যাশনাল লাইভস্টক আছে আপনার ন্যাশনাল এগ্রিকালচারাল টেকনোলজি প্রজেক্ট আছে, এনএটিপি বলে, ওখান থেকেও সহযোগিতা আসছে। বাট গাজীপুর সদরে অবশ্যই এনএটিপি নেই, বা সারা বাংলাদেশে অনেক জায়গাতে এনএটিপির সহযোগিতা আছে, প্রায় 273টা উপজেলাতে আছে, এবং আমরা 465টি উপজেলাতে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছি। আশা করছি যে তারা এই সুফলটা পাবে, এবং সরকার যথেষ্ট সচেতন রয়েছে তাদের সহযোগিতা করার জন্য। আমরা মার্কেটিং চ্যানেলকে ডেভেলপ করব। তার যে দুধ বিক্রয়ের কথা যেটা বলছেন, এটা আমরা খুব সামনে অনেক বড় ধরনের পরিকল্পনা আমরা লাইভস্টক ডেয়ারি ডেভেলপমেন্ট প্রজেক্ট থেকে আমরা নিচ্ছি, সেগুলো আমরা করব। তো সেটা তো একটা সময়ের ব্যাপার, বাট এই সময় যে এই যে মাঝখানে যে ইন্টারভ্যাল, যেটা এই যে ক্রান্তিকালীন সময়টা, এই সময়টা অতিক্রম করার জন্য যে সহযোগিতা দরকার, সেটাও আমরা সহযোগিতা তাদের করবো আর কি। এই মুহূর্তে ব্যাংক লোনের জন্য আবেদন করতে বলছি আমি তাকে, যদিও তার এটা খুব বেশি প্রয়োজন নেই, কিন্তু তার এটা যে লস হয়েছে লসটা কভার করার জন্য। আপনি দেখেন যে গরুর চেহারা, যেমন এই গরুটা বলছে যে 24 লিটার দুধ দিত, এখন দেখেন স্বাস্থ্য কত খারাপ হয়েছে। তো কারণ হচ্ছে যে তার যে পর্যাপ্ত খাবার সেটা সে দিতে পারেনি, এবং যদিও সে ঘাস করেছে, আমি তাকে ঘাস দিয়েছি, ঘাসের চাষ করছে, এবং পর্যাপ্ত ঘাসও তার আছে, কিন্তু গরুগুলার যে যত্ন যেভাবে করা দরকার ছিল, এবং নিজেই শ্রমিক তো আপনার নাই, নিজের দুজনে মিলেই করে। এই দুজনে মিলে স্বামী স্ত্রী মিলে 15টা গরু পালে, এবং শ্রমিকের যে সংকট সেটাও কিন্তু ব্যাপক ছিল করোনার সময়, কারণ শ্রমিক চলে গেছে, মানুষ অবাধে চলাফেরা করতে পারেনি। এই নানানবিধ কারণে, নানা সমস্যার কারণে খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত খামারিদেরকে মানে যাতে পুনরুত্থান করে তারা ভালো করে চলতে পারে, সেই জন্য সরকার যেরকম সচেষ্ট রয়েছে, তারা নিজেরাও এরকম উদ্যোগ রয়েছে তাদের। এবং আমি আজকে আসছি, আসলে কালকে রাতে আমি কথা বলছিলাম যে আপনাদের এখানে আসবো দেখতে, তো আমার খুব ভালো লাগছে তাদেরকে দেখে। আমার যে সাইট সেটা যেমন তাদের ট্রেনিং, দক্ষতা, স্কিল, এটা হলো একটা সাইট, এটা হলো মার্কেটিং সাইট, যেটা মার্কেটিং সাইট ডেভেলপ করা। এই সবগুলো মিলিয়ে আপনার খামারটা টিকাইতে হবে আর কি। এবং এই ধরনের ঝুঁকির মধ্যে অনেক খামার পড়ছে এখন, তাদেরকে পুনরুত্থান করার জন্য আমাদের কাজ করতে সবাই মিলে আর কি। আপনাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা শামীমা আপা এবং নূরে আলম ভাই এরকম যে ছোট খামারগুলো আছে, এবং আমি সরকার বাহাদুরকে এবং বিশেষ করে আমাদের যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী আছেন তার কাছে অনুরোধ করব, এরকম যে ছোট ছোট খামারগুলো আছে এদেরকে আপনি লোনের আওতায় না নিয়ে যদি সরাসরি একটা অনুদান হিসেবে দিয়ে দেন, যে আমরা এদেরকে একটা মিল্কিং মেশিন, মানে ঘাস কাটা চপার মেশিন, সাথে ক্রিম সেভাটার মেশিন দিয়ে দেন। এটা খুব বেশি না, একটা ক্রিম সেভাটার মেশিনের দাম হয়তো 30-35 হাজার টাকা। স্যার আপনি একটু কথা বলবেন। জি, আসলে লোন কিন্তু এটা তার জন্য ম্যান্ডেটরি না, যার প্রয়োজন সে নিতে পারবে। বাট আপনি যেটা বলেছেন যে চপার মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, বা আপনার ওই যে ক্রাশ করার মেশিন, এগুলো কিন্তু গভর্নমেন্টের পরিকল্পনার মধ্যে আছে। মিল্কিং মেশিন, তারপরে আপনার যেমন আপনি যে দই তৈরির মেশিন, এগুলো কিন্তু আমরা অলরেডি প্রক্রিয়ার মধ্যে আছে, এগুলো কৃষকরা পাবে। শুনে খুব খুশি হলাম। যদি এই যে আপনি যেহেতু বললেন, আমরা চাইবো যে এই যে নূরে আলম ভাই এবং এই যে শামীমা আপা, এই যে আমরা এই যে রিপোর্টটা আমাদের ইউটিউবে থাকবে, টেলিভিশনে প্রচার হবে, ইনশাল্লাহ সরকার বাহাদুর অবশ্যই কিন্তু এই শামীমা আপা এবং নূরে আলমকে কিন্তু খুঁজে পাবেন, তাই না? আপনার ঢাকায় বসে, যেখানে বসে সেখানে কিন্তু আপনি মোবাইলে এদের দুজনকে কিন্তু খুঁজে পাবেন। তাই আপনাদের যে অনুদানটা আসে অবশ্যই আপনারা এরকম ছোট ছোট প্রান্তিক খামারিদেরকে দিবেন। সেটার জন্য আমি বলি, এটার জন্য ন্যাশনাল কমিটি আছে, আর স্বাভাবিকভাবে যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত খামারে তারাই পাবে। এটা শামীমা, নুরুল আলম ছাড়াও সারা বাংলাদেশে যারা প্রকৃত খামারি তারাই পাবে। যাদের খামার নেই তাদের তো আর এসবের কোনো প্রশ্ন ওঠে না। এবং স্যার যেমন এই যে লোনের যে প্রক্রিয়াটা যাচ্ছে, যাদের খামার নেই তারাই কিন্তু লোনটা পাবে। না, এই ক্ষেত্রে আমার মনে হয় না যে সুযোগ আছে, কারণ আমরা স্ট্রং মনিটরিং সিস্টেম আছে।
আজকে সরকার কিন্তু সেভাবে পরিচালিত হচ্ছে না। আজকে সরকার ব্যবস্থাপনায় খুব দক্ষ লোক কাজ করছে এবং সরকারের সঙ্গে যারা সহযোগিতা করছে, বিশেষ করে প্রশাসন, প্রাণী সম্পদ বিভাগ এবং ইন্টারমিনিস্ট্রিয়াল যে কমিটিগুলো রয়েছে, এখানে খুব স্ট্রং কমিটি করা আছে। কাজে যার প্রয়োজন নাই সে যে ব্যাংক থেকে যে লোন নিয়ে আসবে, ঠিক এরকম কোনো সুযোগ কিন্তু এখানে নাই। একমাত্র প্রকৃত যারা খামারি তারাই পাবে এটা। স্যার, আপনার কাছে আমরা আশাবাদী। আমাদের সরকারের স্লোগান আছে যে একটি বাড়ি একটি খামার। আমি সাথে যোগ করব, একটি বাড়ি একটি খামার একটি ইন্ডাস্ট্রি, একটা শিল্প প্রতিষ্ঠান। এরকম একটা ডেইরি খামার যার থাকবে, যার বাড়িতে 10টা 15টা গরু থাকবে, ইনশাল্লাহ সেটাকে আমরা প্রতিষ্ঠান হিসেবে রূপ বলতে পারবো, যেটা একটা শিল্প, এটা একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান। এখান থেকে আমিষের চাহিদা হচ্ছে, মাংস হচ্ছে, দুধ হচ্ছে, যা দিয়ে আমাদের জাতির মেধা তৈরি হচ্ছে। সবাইকে ধন্যবাদ। এবং আমরা সবাই, আপনারা শামীমা আপা, আমাদের নুরি আলম ভাই, আমাদের ডাক্তার জহির স্যারের জন্য দোয়া করবেন। এরা যেন খুব ভালো করে, এবং জহির স্যার যে ব্রুত নিয়ে কাজ করে যাচ্ছেন, দেশের ইয়াং জেনারেশনদেরকে প্রশিক্ষণ দিয়ে খামার প্রতিষ্ঠা করে তাদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলার, আপনারা সবাই আমাদেরকে জন্য দোয়া করবেন। বিশেষ করে জহির স্যারের জন্য দোয়া করবেন, সে জন্য তার এই ব্রুত নিয়ে অন্তত বাকি জীবনটা যেন এভাবে কাজ করে যেতে পারেন। তিনি এখন গুনে রাখছেন যে 13,000 মানুষকে ট্রেনিং দিয়েছেন, আমরা এর সাথে আরও যেন কিছু শূন্য যোগ করে দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।